वेलकम बैक टू पैविलियन साइफ। पैविलियन साइफ यूट्यूब चैनल पक्ष के सकल के जाना स्वागत। वन स्क्रिने देखते मुहूर्ते क्योंकि चले WBSU अर्थात वेस्ट बेंगल स्टेट यूनिवर्सिटी ऑफिशियल वेबसाइटे। तो आज भिडियोर मूल विषय वस्तु हल 2021 साले जरा उच्च माध्यमिक पास कर तादेर निये, अर्थात 2021 साले जरा उच्च माध्यमिक पास करेछो तादेर सर्वप्रथम जाना कंग्रेचुलेशन्स परीक्षा ना दिए पास करार जन्य। कारण एते तोमादेर किछु करार नेई, कारण बर्तमान परिस्थिति एमनटाई। तो आज भिडियोर मूल विषयबस्तु हलो आपनादेर जे उच्च माध्यमिक पास करार पर जे विश्वविद्यालये भर्ती होते हबे अर्थात कलेजे भर्ती होते हबे सेई कलेज सेई संक्रांत विषय। तो कोन कलेजे कबे थेके भर्ती शुरू एवं कीभावे भर्ती होबे सकल विस्तारित विषय ये भिडियोते देखाबो। तो भिडियोटी शुरू करार आगे पैविलियन साइफ यूट्यूब चैनल नतून दर्शक हुए थाकले चैनल अवश्य सबसक्राइब करबें एवं पाशे थाका बेल आइकनटी क्लिक करे अल नोटिफिकेशन अन करे रखबें परवर्ती गुरुत्वपूर्ण भिडियो सवार आगे अपडेट पावार जन्नो। आर भिडियोटी जदि भालो लागे लाइक करबें, कमेंट करबें, शेयर करबें। आरेकटी कथा, आपनारा जे संक्रांत भिडियो देखते चान कमेंट बक्से कमेंट करबें, आमी सेई संक्रांत भिडियो निये चले आसब। तो आज के देखे नवा जा कौन कौन कलेजे एडमिशन फी कत, सरि एडमिशन कत तारीखे शुरू होच्छे एवं तार एडमिशन फी कत। तो चलुन देखे नी। सवार प्रथमे देखाय आनंदबाजार पत्रिकाय प्रकाशित हवा एक नोटिस एवं आज ही प्रकाशित होयेछे। एवं सेई नोटिसे बला होयेछे स्नातक स्तरे भर्तीते निजस्व नियम कलेजेर, अर्थात जारा कलेजे भर्ती होते चाच्छेन तादेर किन्तु जेसब कलेजे सेसब कलेजे किन्तु एकटा निजस्व नियम कानून आछे। तो एखाने कि बला होयेछे, ए बछर कलेज विश्वविद्यालय छात्र भर्तिर क्षेत्रे प्रवेशिका परीक्षा नेवा जाबे ना बोले आगे जानिए दिएछेन उच्च शिक्षा दफ्तर। तारपरे कि बला होयेछे, उच्च माध्यमिकेर एबार द्वादश श्रेणीतेर परीक्षा छाड़ाई मूल्यायन होयेछे। अन्य सर्वभारतीय बोर्ड ओ अतिमादीर एई समये एकई पथे हेटेछे, अर्थात अन्य अन्य जेसब बोर्डगुलो आछे अर्थात जेहेतु CBSE बोर्ड टोर्डगुलो ताते किन्तु एकई नियमे किन्तु मेधा तालिका तैरि करा होयेछे। ताई कलेज ओ विश्वविद्यालयगुलिर मध्ये अनेकेई भर्तिर क्षेत्रे निजस्व किछु पद्धति प्रयोगेर चेष्टा रयेछे। ए बछर राज्य जुड़े स्नातक स्तरे अनलाइने भर्ती प्रक्रिया शुरू होच्छे 2 आगस्ट, अर्थात एखाने किन्तु स्पष्ट परिष्कार जे आपनादेर जे 2 आगस्ट अर्थात आज के किन्तु जुलाइयेर 24 तारीख। तो 2 आगस्ट किन्तु आपनादेर आपनादेर किन्तु भर्ती शुरू होच्छे कलेजे। तो समस्त कलेजे किन्तु 2 आगस्ट भर्ती शुरू होबे। तारपरे कि बला होयेछे, जादवपुर विश्वविद्यालय प्रवेशिका परीक्षा ना नेवा निर्देशे रीतिमतो हईचई पड़े गिएछे। इतिमध्ये एर बिरुद्धे शिक्षामंत्री ब्रात बसु के चिठी दिएछेन विश्वविद्यालय शिक्षक समिति ब्राकेटे जुठा। तादेर दाबी, एई निर्देश विश्वविद्यालयेर स्वाधिकार भंगेर समान। जादवपुरेर विज्ञान विभागेर भर्तिर कमिटीर बैठकेर प्रस्ताव उठेछे भर्तिर क्षेत्रे पड़ुआर प्राप्त नम्बरके 80% गुरुत्व देवा होक। एक्षेत्रे द्वादश श्रेणीर संगे दशम श्रेणीर प्राप्त नम्बरकेओ गुरुत्व देवा जेते पारे। बाकी 20% नम्बर अनलाइने बा टेलिफोनेर माध्यमे ग्रुप डिसकाशन अथवा इंटरव्यूर माध्यमे जाचाई करा होक। कला विभागेर क्षेत्रे भर्ती कमिटीते आलोचना होयेछे विश्वविद्यालयेर स्वाधिकारकेर माथाय रेखे ओ भर्ती कमिटीर सुपारिश मेने भर्तीर पद्धति निर्देश करा होक। सूत्रेर खबर, विश्वविद्यालय कर्तृपक्ष सबटाई उच्चशिक्षा दफ्तरेर विवेचनार जन्य पाठिएछेन। तारपरे कि बला, प्रेसिडेंसि कलेजे प्रेसिडेंसि विश्वविद्यालयेर आगे प्रवेशिका परीक्षा नीते उद्योगी होयेछिल किन्तु राज्य सरकारेर निर्देशेर फेले एबछर प्रवेशिका परीक्षा नेवा होच्छे ना। तारपरे कि बला होयेछे, रेजिर देव ज्योति कोनार शुक्रवार जानिएछेन कौन प्रक्रिया भर्ती नेवा हबे ता निये एखोनो कोनो सिद्धांत हयनी। एटी किन्तु प्रेसिडेंसि कलेजेर क्षेत्रे। तारपरे कि बला होयेछे,
লেডি ব্রেবোন কলেজের ইতিমধ্যে ঠিক করে ফেলেছে ভর্তির ক্ষেত্রে দ্বাদশ শ্রেণীর ফলের সঙ্গে দশম শ্রেণীর ফলকে গুরুত্ব দেওয়া হবে। মৌলানা আজাদ কলেজের অধ্যক্ষ শুভাশিস দত্ত আরও জানালেন, তারা ভর্তির ক্ষেত্রে প্রথমে 50% গুরুত্ব মাধ্যমিকের ফলে এবং বাকি 50% দশম শ্রেণীর ফলের উপর দেওয়া কথা ভেবেছিলেন, কিন্তু পরে সিদ্ধান্ত হয়েছে শুধু দ্বাদশ শ্রেণীর ফলের ভিত্তিতেই ভর্তি নেওয়া হবে। তারপরে নিউ আলিপুর কলেজের অধ্যক্ষ জগদীপ জয়দীপ ষড়ঙ্গী জানান, সেখানে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিকে সর্বাধিক নাম্বার পাওয়া চারটি বিষয়ের মোট নাম্বারের সঙ্গে যে বিষয় সংশ্লিষ্ট পড়ুয়া অনার্স নিতে চায় সেই বিষয়ে নাম্বার যোগ করে মেধা তালিকা তৈরি হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন নিউ আলিপুর কলেজের কি বলা হয়েছে, আপনি যে চারটি বিষয়ে সর্বোচ্চ নাম্বার বা সবথেকে বেশি নাম্বার পেয়েছেন সেই চারটি বিষয়ে নাম্বার যোগ করে কিন্তু আপনাদের অনার্সের মেধা তালিকা তৈরি করা হবে। তারপরে কি বলা হয়েছে, তবে সাংবাদিকতায় কম্পিউটার সায়েন্স ও প্রাণীবিদ্যায় মেধা তালিকা তৈরিতে উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত অন্যান্য দুটি বিষয়ে নাম্বার বিবেচনা করা হবে। তো এখানে দেখতে পেলেন আনন্দবাজার পত্রিকায় কি প্রকাশিত হয়েছে। এবার দেখে নেওয়া যাক যে তেঁতুলিয়া কলেজের নোটিশটি কবে থেকে ভর্তি শুরু হবে সমস্ত বিস্তারিত বিষয়। ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া কলেজে জারি হওয়া বিজ্ঞপ্তি, এখানে লেখা আছে শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু জারি হয়েছে কালকে, অর্থাৎ 23/7/2021। তো এখানে কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমে কি বলা হয়েছে যে প্রথমে এটা দেখে নেওয়া যাক সেশন 21-24। তো প্রথমে বলা হয়েছে যে ভর্তির তারিখ কিন্তু 02/08/2021 নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন এখানে। তারপরে আপনাদের যে মেরিট অর্থাৎ যে লিস্ট, সেই লিস্ট কিন্তু কবে পাবলিশ করা হবে দেখতে পাচ্ছেন, পাবলিকেশন অফ প্রফেশনাল মেরিট লিস্ট অ্যাভেলেবেল অন কলেজ ওয়েবসাইট। অর্থাৎ আপনাদের যে লিস্ট সেটি কিন্তু কলেজের ওয়েবসাইটে দেখতে পারবেন এবং সেই ডেটটি কত, 23/8/2021 বেলা 12টায়। তারপরে দেখতে পাচ্ছেন রেক্টিফিকেশন মেরিট লিস্ট রিকোয়ারেড, দেখতে পাচ্ছেন এখানে লেখা যাচ্ছে সেটি কিন্তু কবে থেকে, 23/8/2021 থেকে 24/8/2021 মিডনাইট অর্থাৎ রাত 12টা পর্যন্ত। তারপরে এখানে কী বলা হয়েছে ফাইনাল লিস্ট, এদের পাবলিকেশন অফ ফাইনাল লিস্ট অ্যাভেলেবেল অন কলেজ ওয়েবসাইট অ্যালং উইথ ফার্স্ট অ্যাডমিশন লিস্ট অনার্স অ্যান্ড জেনারেল। তো যারা মানে ফার্স্ট অ্যাডমিশন নেবেন অনার্স এবং জেনারেল তাদের কিন্তু ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে, 25/8/2021 তারিখে কিন্তু প্রকাশিত হবে। অনলাইন প্রফেশনাল অ্যাডমিশন ফার্স্ট ম্যারেজ লিস্ট ক্যান্ডিডেট অনার্স জেনারেল 25/8/2021 থেকে 27/8/2021 পর্যন্ত। তারপরে সেকেন্ড লিস্ট কবে জানানো হবে, 30/8/2021 থেকে 2/9/2021 মধ্যে। এবং থার্ড লিস্ট কবে পাবলিশ করা হবে, 4/9/2021 থেকে 6/9/2021 রাত 12টার মধ্যে। এবং ফোর্থ লিস্ট অর্থাৎ 4 নম্বর লিস্ট কবে টানানো হবে, 10/9/2021 থেকে 12/9/2021 মধ্যরাতের মধ্যে। এবং পঞ্চম লিস্ট কবে টানানো হবে দেখতে পাচ্ছেন, পঞ্চম লিস্ট টানানো হবে 15/9/2021 থেকে 17/9/2021 মধ্যরাত্রির মধ্যে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, 10 নম্বরে লেখা আছে লাস্ট ডেট অফ চেঞ্জ অফ সাবজেক্ট। অর্থাৎ আপনারা যে সকল সাবজেক্ট নেবেন সেই সাবজেক্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন 30/9/2021 মধ্যে, তারপরে কিন্তু আর পারবেন না। তো আপনারা যারা চেঞ্জ করতে চান তাহলে এই তারিখের মধ্যে কিন্তু চেঞ্জ করতে পারবেন। স্টার্ট অন ফার্স্ট সেমিস্টার ইউজি কোর্স, অর্থাৎ প্রথম যে আপনাদের সেমিস্টার সেটি কিন্তু স্টার্ট হবে 01/10/2021 মধ্যে কিন্তু স্টার্ট হবে প্রথম যে সেমিস্টার।
তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, কি কি বিষয়, কি কি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড করতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কিন্তু আপলোড করতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট অরিজিনাল আপলোড করতে হবে স্ক্যান করে, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটি কিন্তু আপনারা আপলোড করতে হবে, এবং পিএইচ সার্টিফিকেট আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি সার্টিফিকেট থেকে থাকে কিন্তু সেটা কিন্তু আপনাদের আপলোড করতে হবে, এইগুলো কিন্তু আপনারা আপলোড করতে হবে তেঁতুলিয়া কলেজের উদ্দেশ্যে, অর্থাৎ শহীদ নজরুল ইসলাম মহাবিদ্যালয় কলেজের উদ্দেশ্যে। এবার দেখে নেওয়া যাক বসিরহাট কলেজের নোটিশটি। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বসিরহাট কলেজের সেই নোটিশটি আমি ডাউনলোড করেছি, এবং এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। তার আগে একটি কথা বলি, এই নোটিশটি অত্যন্ত বড়, অর্থাৎ তারা কিন্তু কিছু বিজ্ঞপ্তি জারি করেছে, তো এতটা পড়া সম্ভব না এই ভিডিও, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে সমস্ত কিছু লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে একে একে এই যে সমস্ত কলেজের নোটিফিকেশান বা নোটিশটি ডাউনলোড করতে পারবেন। তো শুধুমাত্র আমি দেখিয়ে দিই বসিরহাট কলেজে কবের থেকে অনলাইন শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন শিডিউল অফ অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্লিকেশান ইন বিএ বিএসসি বিকম অনার্স অ্যান্ড জেনারেল কোর্স 2021-22। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে যে প্রথমেই লেখা আছে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পোর্টালে, তো 2/8/2021 থেকেও কিন্তু বসিরহাট কলেজের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অর্থাৎ একই দিনে। তারপরে লাস্ট ডেট কবে, আচ্ছা লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, আপনারা যে লাস্ট ডেট আছে সেই লাস্ট ডেটটি কবে এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, লাস্ট ডেটটি কিন্তু 20/8/2021, অর্থাৎ আগস্ট মাসের 20 তারিখের মধ্যে কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে হবে। এবং ফার্স্ট মেরিট লিস্ট, অর্থাৎ যে মেধা তালিকা তৈরি করা হবে, প্রথম মেধা তালিকা কিন্তু পাবলিশ করা হবে 25/8/2021, অর্থাৎ আগস্ট মাসের 25 তারিখে। তারপরে কী বলা হয়েছে, 4 নম্বরে ডেট অফ অ্যাডমিশন ফর ফার্স্ট মেরিট লিস্ট, কত তারিখ থেকে 25/8/2021 থেকে 28/8/2021, অর্থাৎ আগস্ট মাসের 25 তারিখের থেকে 28 তারিখের মধ্যে কিন্তু পাবলিশ করা হবে। তারপরে আপনাদের একটু দেখিয়ে দিই যে বসিরহাট কলেজে কোর্স ফি কত আছে, কত পেমেন্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে প্রথমেই কী দেওয়া আছে, বিএ অনার্স। তো বিএ অনার্সের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা টোটাল অ্যামাউন্ট কিন্তু 1000 টাকা, আর পিইডিজি বা এআরবিজি অ্যাডিশনাল কোর্স ফি কিন্তু 300 টাকা, অর্থাৎ 1300 টাকা। আর নিচে দেখতে পাচ্ছেন মানে সবার জন্য কম্পিউটার সাইন অ্যাডিশনাল চার্জ কিন্তু পার সেমিস্টার 600 টাকা, আর 100 টাকা পার মান্থ, অর্থাৎ ছ মাস করে আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ বছরে দুবার পরীক্ষা হবে। তো প্রথম 6 মাসে কিন্তু প্রতি মাসে 100 টাকা করে, অর্থাৎ 6 মাসে 600 টাকা, আর পরের 6 মাসে 100 টাকা করে, 6 মাসে 600 টাকা, অর্থাৎ বছরে কিন্তু 1200 টাকা। তবে এখানে দেখতে পাচ্ছেন বিএ জেনারেল, অর্থাৎ বিএ জেনারেল ক্ষেত্রে কী দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। বিএ জেনারেল ক্ষেত্রে কিন্তু এখানে বন্ধুরা যে 920 টাকা, আর অ্যাডিশনালের জন্য 300 টাকা, দেখতেই পাচ্ছেন অনলাইনে ওই অন স্ক্রিনে। তো এতটা ফি তো বলা সম্ভব নয়, তো এখানে সমস্ত বিষয় যারা যারা যে বিষয় নেবেন সেই বিষয় কিন্তু এখানে সমস্ত বিষয় দেওয়া আছে, এবং একদম নিচে তার কত ফিস লাগবে সেই ফিস কিন্তু এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা নোটিফিকেশানটা ডাউনলোড করে দেখে নেবেন। তো এই ছিল বসিরহাট কলেজের প্রকাশিত বা প্রকাশ করা যে লিস্ট, সরি নোটিফিকেশান, এবং আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে, 23/7/2021 কিন্তু পাবলিশ করেছে বসিরহাট কলেজ কর্তৃপক্ষ। তো গভর্নমেন্ট তাকি গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, অর্থাৎ 2/8/2021, অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখ থেকে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকে পাস করেছেন তারা কিন্তু আগামী 2/8/2021 তারিখের থেকে কিন্তু আপনারা অনলাইন করতে পারবেন, অর্থাৎ নির্দিষ্ট অনলাইন সেন্টার বা সাইবার ক্যাফে গিয়ে আপনারা কিন্তু আবেদনটি করে নেবেন এবং সমস্ত কিছু সঠিক সঠিক দেখে নেবেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্যাভিলিয়ান সাইফ ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। জয় হিন্দ।